আমি তোমার কাছে কিছু চাই না ঠাকুর। আজ আমি তোমার কাছে এই প্রার্থনা করছি ঠাকুর, তুমি সবাইকে সুখে রেখো, সবাইকে ভালো রেখো ঠাকুর। জীবন মরণে তোমারই সাধনা আছে, তোমার এই সাধনা থেকে তুমি কোনোদিন নিরাশ করো না ঠাকুর, নিরাশ করো না। জীবনের আশার তুমি প্রভু গো প্রণাম জানাই তব চরণে তোমার। জীবনের আশার তুমি প্রভু গো প্রণাম জানাই তব চরণে আমি দেখতে পাচ্ছি না। খোকারে এসো না বাবা, একটিবার এই মেয়েটাকে ছাড়া দাও খোকা। ওরে খোকা, তোকে ছাড়া যে এই মা এক মুহূর্তে থাকতে পারবে না রে খোকা। আজ আমার চোখের আড়াল হলে আমি যে থাকতে পারি না রে খোকা। একটিবার এই মায়েরটাকে ছাড়া দাও খোকা, মায়েরটাকে ছাড়া দাও খোকা। যখনই খোকা ডাকে শুনি বুক ভরে ওঠে ততবার কাছে তোমায় পেলাম দেখা। এ জীবন ধন্য হলো যে আমার, যখনই খোকা ডাকে শুনি বুক ভরে ওঠে ততবার কাছে তোমা পেলাম দেখা। এ জীবন ধন্য হলো যে আমার। মা মা গো মা, মা গো মা, আমার মা। আসি মা, এসো বাবা। একদিকে যদি মায়ের হাসিটা থাকে সারাটা জগৎ থাকে অন্যদিকে। একদিকে যদি মায়ের হাসিটা থাকে সারাটা জগৎ থাকে অন্যদিকে। মায়ের ওই হাসি ছাড়া চাইব না আমি কিছু আর। খোকা ডাক শুনি বুক ভরে ওঠে ততবার কাছে তোমার পেলাম দেখা।
এসেছে এক সপ্তাহের মধ্যে তোমাকে বিবাহ দিতে। বলো না খোকা, তুমি এই বিবাহতে মাথা আছো খোকা? মা, আজ পর্যন্ত তোমাদের কোনো কথা কোনো দিনের জন্য অমান্য করিনি, খোকারে আজও করবো না গো জননী। এ কি বলছো? তোমরা যখন মনস্থির করছো তবে কথা মতো আমি বিবাহ করতে রাজি আছি মা, কিন্তু আমার একটা শর্ত আছে। আবার মা। কি শর্ত খোকা? বিবাহের আগে আমার মনে একটা আশা জেগেছে মা, আমার সে আশা তুমি পূর্ণ করবে মা। খোকারে সন্তানের কি বা মনের আশা, এই মাকে কোনোদিন করতে পারে নৈরাশা। বেশ তো জানো মা, তোমার সন্তানের মনে আশা জেগেছে বিবাহের আগে মাত্র এক সপ্তাহের জন্য। এক সপ্তাহের জন্য? এক সপ্তাহের জন্য যাবোই মনোব্রতে। মা তুমি কাছে এই না খোকা না, আজ তুই কি বলছিস রে খোকা? আমি যে মা হই আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো বলতে পারিস খোকা? তাছাড়া যে আমি তোকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না খোকা। মা তুমি শান্ত হও, নিজের অজান্তেই তোমায় কোনো কষ্ট দুঃখ দিয়ে থাকি তুমি আমায় ক্ষমা করো মা। খোকারে আমি এমন কি বললাম যার জন্য তুমি কাঁদছো মা? আমি তো সারা জন্মের মতো যাব না, যাবো আমি এক সপ্তাহ, তুমি হাসি মুখে বিদায় দাও। আমি কথা দিচ্ছি মা, এক সপ্তাহের মধ্যে মনোব্রত থেকে ফিরে এসে আবার আমি তোমাকে মা মা বলে ডাকবো মা। না খোকা না, আমি মা হই আমি তোকে বিদায় দিতে পারবো না খোকা, আমি তোকে বিদায় দেব না মা খোকা। আমি তো তোমার বিদায় কোনো দেব কথা শুনবো না, তুমি আমি বিদায় দেবে হ্যাঁ কি না? না খোকা না, তুমি আমার বিদায় দেবে না? আমি তোকে তুমি বিদায় আমায় বিদায় দেবে না? তাহলে শোনো মা, আর যেমন তুমি আমায় কথা দিয়ে কথা রাখতে পারছো না, আমিও তোমার কোনো কথা শুনবো না মা। যেমন প্রথমবার তোমার কথা অমান্য করে আজ সাথে হতে জোর পূর্বে চললাম আমি ওই মনোব্রতে। তোরে লেখা হিও বা বিদায় দিতে এখন আমি মা ওরে পারবো না রে। কিন্তু কেন মা কেন? আর এখন আমি পারবো না বাপের জীবনে, পারবো না রে। বিদায় দাও মা, আমি যাবো ফিরে আসবো মা, বিদায় দাও মা, আমি চলে যাচ্ছি মা। আর এখন আমি পারবো না বাপের জীবনে, পারবো না রে। আমি যাবো, আর হলো পূজা বিল্লা দালে, তোরে বাপে গেছি বলে। সত্যি বলছো মা, আমি যাবো, আমি চলে যাচ্ছি মা। আর হলো পূজা বিল্লা দালে, তোরে বাপে গেছি বলে। তুই যাবি বাপ মানা দয়া বাজিনি পাগল করে। এটা তোমার মনের ভুল মা, আমি তারাই যাবো আর তারা আমি চলে যাচ্ছি। আর একে একে সব গিয়েছে, তুই গেলে বাপ আসবি না রে। আমি ফিরে আসবো মা, আমি চলে যাচ্ছি। মা তুমি আমায় কেন এতটা ভালোবাসো? আমাকে কোনোদিন কোথাও যেতে দাও না, আমাকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারো না। সবার চেয়ে তুমি আমায় কেন এত বেশি ভালোবাসো? ওরে মা? খোকা, সবার চোখে তোকে কেন এত বেশি ভালোবাসি শুনবি রে খোকা? কেন? আজ এই মুখ থেকে আমি ছই ছই মানিগা হারিয়ে আমি অনেক তপস্যার ফলে তোকে কোলে পেয়েছি। তোর মুখ প্রান্তের দিকে তাকিয়ে আমি অন্ধকারে থেকে আবার আমি আলোর যোচনা খুঁজে পেয়েছি রে খোকা। বেশ তো, আর যখন তুমি তোমার সন্তানকে অতটা ভালোবাসো তাহলে তার আশা কেন নিরাশা করছো মা? একটা মা তার সন্তানের জন্য হাসতে হাসতে প্রাণ বিসর্জন করে দিতে পারে মা। তুমি তো আমায় এতটা ভালোবাসো, এতটুকু কষ্ট সহ্য করে আমায় বিদায় দিতে পারছো না মা। খোকারে, লোকে কথায় কি বলে জানো কি মা? বলে বাবা? সন্তান হয় যে স্বার্থপর, না। তারা কেউ কোনোদিন পিতা মাতার মুখের দিকে তাকায় না মা। আজ আমি তোমার স্বার্থপর সন্তান, তাই নিজে শত শত যন্ত্রণা বুকে চেপে রেখে সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বুকে পাশার মধ্যে আমাকে হাসি মুখে বিদায় দাও না মা। খোকারে, ওরে খোকা, সন্তান যে হয় এত সার্থক এই মায়ের যে কোনো দিনের জন্য জানা ছিল না রে বাবা।
তাই বছরে খোকা সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য এই মায়ের মুখে শত শত যন্ত্রণা শত শত ব্যথা চেপে রেখি আজ আমি মা হয়ে তোকে যাওয়ার অনুমতি দিলাম রে খোকা, অনুমতি দিলাম খোকা। মা তুমি আমার অনুমতি দিয়েছো মা, তুমি ওই অনুমতি দিয়েছো আমি জানতাম কারণ আমার মা মা এতটা ভালোবাসে কোনোদিন আমার মনের আশা নিরাশা করতেই পারে না, ওই জন্য তো আমার মাকে আমি এতটাই ভালোবাসি। আমার লক্ষ্মী মা, আমার শোনা মা, আমার মিষ্টি মা। আমা তুমি কেন কাঁদছ? লক্ষ্য করে তাকিয়ে দেখো এই রাজ্যের সমস্ত সন্তান যে তোমার সন্তান মা, তাদের ভালোবাসা আমার ভালোবাসাকে তোমাকে ভুলিয়ে রাখবে। এক সপ্তাহ পর মনোব্রত থেকে ফিরে এসে আমি তোমায় মা বলে ডাকবো মা। যাওয়ার পূর্বে তোমার সন্তানকে আশীর্বাদ করো, যে আশা নিয়ে যাচ্ছে এই মনোব্রত আমার সে আশা যেন পূর্ণ হয়। আজ আমি মা হই আমি তোকে আশীর্বাদ করলাম খোকা, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছ তুমি যে আশায়, সেই আশা তোমার পূর্ণ হলে তারাই ফিরে এসো এই হতভাগিনী হুয়ায়ের কোলে খোকা। বেশ, তবে আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা, কিন্তু মা তোমার চোখের জলে যে আমার চলার পথ পিছল হয়ে যাবে মা, এমন করে আমায় বিদায় দিয়ে না মা, আমায় তুমি হাসি মুখে বিদায় দাও। আমি আসছি মা, আমি আসছি মা, আমি আসছি মা। স্মৃতি মাখা নয়ন জলে মা, এখন মায়া জননী গোদাও বলে কাঁদো গো নয়ন জলে, কেন কাঁদো হাহাকার, কেন কাঁদো হাহাকার, স্মৃতি মাখা নয়ন জলে কোন মায়ার ছলে, জননী গোদাও বলে কাঁদো গো নয়ন জলে, কেন কাঁদো হাহাকারে, কেন কাঁদো হাহাকারে, স্মৃতি মাখা নয়ন জলে। আমি আসছি মা, আমার সোনা, আমার লক্ষ্মী মা, আমার মিষ্টি মা। এমন করে কেঁদে না ফোটালে তারা মায়া মমতা চায় অন্তর ভরা, জীবনের আকাশে ফোটালে তারা মায়া মমতা চায় অন্তর ভরা, যার ছোঁয়া মুছে গেল, যার ছোঁয়া মুছে গেল দুঃখ ব্যথা অন্তরে। কোন মায়ার ছোঁয়া জননী গোদাও বলে কাঁদো গো নয়ন জলে, কেন কাঁদো হাহাকার, কেন কাঁদো হাহাকার, স্মৃতি মাখা জলে। আমি আসছি মা, কোনদিন কোনো কথা করিনি প্রতিভা, যদি ভুল করে থাকি নিও অপরাধ, কোনদিন কোনো কথা করিনি প্রতিভা, যদি ভুল করে থাকি নিও অপরাধ, ধুলা বলে নিও কোলে, ধুলা বলে নিও কোলে, দিও না গো মা দূরে ঠেলে। কোন মায়ার
জননী গো দাও বলে কাঁদো গো নয়ন জল কেন কাঁদো হাহাকার কেন কাঁদো হাহাকার স্মৃতি মাখা নয়ন জলে কোন মায়ার ছল জননী গো দাও বলে কাঁদো গো নয়ন জল কেন কাঁদো হাহাকার কেন কাঁদো হাহাকার স্মৃতি মাখা নয়ন জলে